এখন দুপুর 1:30। সবাইকে জানাই শুভ দুপুর। রান্নাবান্না এখনই কমপ্লিট করলাম। তো আজ আর টেবিলে নিয়ে যাইনি, আজকে রান্নাঘরের এখানে একটা টেবিল আছে, ওখানেই খাবারগুলো রেখেছি। চলুন ওখানেই তাহলে আপনাদেরকে দেখাই। এখানে একটা মিক্স সবজি বানিয়েছি, গাজর, আলু, মূলো, ফুলকপি, পটল। এখানে রয়েছে মুসুরের ডাল, আর আজকের স্পেশাল যে আইটেমটা আছে সেটা হচ্ছে এই যে সর্ষে দিয়ে পাবদার ঝাল। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চের মেনু।